হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দেশি গার্ল ইন ইউএসএ। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই পার্সেলটা আমি আপনাদের সাথে আনবক্সিং করব। তো ক্যাপশন দেখে অনেকে বুঝতে পেরেছেন যে এখানে কি আছে। ডিনার করে আমরা একটু আর্লি বাসে চলে এসেছিলাম। তো যেহেতু আজকে আমার বার্থডে আর এই পার্সেলে আমার বার্থডে গিফট আছে, সো আজকে আনবক্সিং না করলে কি হবে। তো চলেন একসাথে আনবক্সিং করি। বাই দ্য ওয়ে, আমাকে অ্যাকম্পানি দিচ্ছে ইন্তিহা অ্যান্ড হার ড্যাডি। প্রথমেই বক্স ওপেন করতে বের হয়েছে আইফোন 15 প্রো, যেটা আমার হাজব্যান্ডের ছিল। আর এটা ছিল ন্যাচারাল টাইটানিয়াম 512 GB। তো ওকে আমি বারবার বলছিলাম যে তোমার বক্সটা তুমি ওপেন করো, তো বলছে না, তুমি ওপেন করে ফেলো, তারপর চার্জে দিয়ে দাও। তারপর এটা ছিল আমার ভালো লাগে প্রো ম্যাক্স আর ওর ভালো লাগে প্রো, কারণ প্রোটা একটু সাইজে ছোট। প্রো আর প্রো ম্যাক্সের মধ্যে সাইজ ছাড়া আর কোনো ডিফারেন্স নেই আই থিঙ্ক। নিউ ফোনের এই জিনিসটা ওপেন করতে এত ভালো লাগে, যদিও এটা আমার ছিল না, তারপর আমি ফিল করছিলাম কারণ একটু পর আমারটা করব। যাই হোক, ন্যাচারাল টাইটানিয়াম কালারটা সুন্দর ছিল, বাট যেহেতু এবার বারবি ট্রেন্ডিংয়ে ছিল, সবাই বারবি বারবি করছিল, সো আমি এক্সপেক্ট করছিলাম যে হট পিঙ্ক টাইপের কিছু একটা থাকবে, বাট অ্যাপেলের মতো কিপটা ব্র্যান্ড আর একটাও নাই। মানুষ প্রত্যেক বছর ওদের থেকে এত দাম দিয়ে ফোন কিনে, আর ওরা কি দেয়? জাস্ট একটা কেবল। ওরা অ্যাডাপ্টারটা পর্যন্ত দেয় না। আর আগে যে পিন দিত সেটার কষ্ট ওদের এখন লাগছে না, যেহেতু সবাই ই সিম ইউজ করছে। আর আগে ফোন কিনলে কত সুন্দর কত কিছু পাওয়া যেত, হেডফোন, চার্জার। তো এইটা হচ্ছে আমার 1 TB ন্যাচারাল টাইটানিয়াম 15 প্রো ম্যাক্স। থ্যাঙ্কস টু মাই ডিয়ার হাজব্যান্ড যে আমার জন্য এটা অর্ডার করেছে। সবাই শুধু ন্যাচারাল টাইটানিয়ামটা নিচ্ছে, আমি যত রিভিউ দেখেছি সবার কাছে ন্যাচারাল টাইটানিয়ামটা দেখেছি। তার মানে কি হোয়াইট, ব্লু, ব্ল্যাক টাইটানিয়াম সব রয়ে যাচ্ছে? চিন্তার বিষয় তো। তো এর মধ্যে আমি কয়েকটা পিকচারও নিয়ে নিয়েছি পোস্ট করার জন্য। আর দুইটা ফোনের কালারই সেম ছিল। সেম হওয়ার কারণ ও গোল্ডেন লাইক করে, যেহেতু এবার গোল্ডেন নেই, ব্লু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টাইটানিয়াম ছিল ন্যাচারাল টাইটানিয়ামের সাথে। তো আমাকে আগেই জিজ্ঞেস করেছিল যে তুমি কোনটা নিতে চাও। আমি তখন বলেছিলাম যখনই নেই আমি ন্যাচারাল টাইটানিয়ামটা নিব ফিক্সড, বাট তুমিও চাইলে এটা নিতে পারো, যেহেতু এবার আর গোল্ডেন কালারটা থাকছে না। তারপর ও বললো ওকে ফাইন, ঠিক আছে। আই লাইক দিস ফিলিংস। আর কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আনবক্সিং তো করে ফেললাম, বাট আমি কোনো রিভিউ দিচ্ছি না, বিকজ আই এম টু লেট। জাস্ট আমার ওপিনিয়নটা শেয়ার করছি। যারা সবসময় আইফোন ইউজ করেন তাদের জন্য নতুনত্ব কিছুই নেই। আমার নিজেরও মনে হচ্ছে না যে নতুন ফোন ইউজ করছি, বাট যারা স্যামসাং অর ডিফারেন্ট ফোন থেকে সুইচ করবে তাদের ডেফিনেটলি ভালো লাগবে। আমিও অনেক রিভিউ দেখেছি, প্রায় সবাই এটা বলেছে, কিন্তু আমার ফোন স্টোরেজ একদমই ফুল হয়ে গিয়েছিল। তাছাড়া কেউ যদি মন থেকে দিতে চায় আমি তো না করতে পারি না, তাই না? আজকের ব্লগটা এখানেই শেষ করছি। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই চ্যানেল। আল্লাহ হাফেজ।